সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, সামনে ২০২৩ কুরবানি, আর এখনকার প্রতিবেদনগুলো ম্যাক্সিমামই কুরবানিকে ঘিরে। তো আমরা এই কুরবানির উপলক্ষে গ্রামের বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই, যে গ্রামের কৃষকরা সংসারের পাশাপাশি বা কৃষিকাজের পাশাপাশি কয়টি গরু প্রস্তুত করলো কুরবানি উপলক্ষে, এবং কোন ধরনের গরু প্রস্তুত করেছে, এবং গরুগুলোকে কি খাবার দাবার দিচ্ছে, এবং গরুগুলোর অসুখ বিসুখ হয় কিনা, এবং কুরবানি উপলক্ষে গরুগুলোর দাম এবং ওজন সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে সবুজ ঘাস খেতে দেওয়া হয়েছে গরুকে। আর গ্রামের মানুষগুলো বেশিরভাগই প্রাকৃতিক খাবারের উপরে জোর দেয়। ঘাস বা গুঁড়া ভুসি, কোনো দানাদার খাবার তারা ওই রকম খাওয়ায় না। আমরা জানবো এই ছোট্ট খামারের কর্ণধার, যিনি, তার সাথে কথা বলে জানার চেষ্টা করি। আঙ্কেল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, রেস্ট নিচ্ছিলেন মনে হয়, না? জি, একটু কষ্ট দিয়ে ফেললাম। না সমস্যা নাই। আচ্ছা, আমরা দেখতেছি যে কয়েকটি গরু দেখতেছি আপনার সংগ্রহে। সবগুলো তো দেশি গরু। দেশি গরু। আচ্ছা, আর যেটা হলো ছোট ছোট গরু, হ্যাঁ, যাতে মিডিয়াম। সিঙ্গেল ফ্যামিলি যাদের, জি, তারা যাতে কুরবানি দিতে পারে তাদের জন্য নাকি? জি। তো মানুষ তো বড় বড় গরু পালন করে, আপনি ছোট গরু পালন করেন কেন? আমি ছোট পালি এই জন্য যে বাড়িতে সবসময় থাকতে পারি না। ওই মহিলারাও যাতে ঘরে বাইরে নিতে পারে এই জন্য ছোট গরু পালি। আচ্ছা আচ্ছা, আপনি বিভিন্ন কাজে বাইরে ছুটাছুটি করেন, জি, ব্যবসার কাজে। জি, আচ্ছা, আর বাড়ির মহিলাগুলো এগুলো বেশি সামলায়। জি, মহিলারাই সামলায় বেশি। আচ্ছা, তো এই যে গরুর সাথে কতদিন হলো আছেন, মানে গরুর সাথে জড়িত? গরুর সাথে জোড়া তো মোটামুটি 20 বছর। 20 বছর? হ্যাঁ, মার্শাল্লাহ, অনেক দিন। তাহলে তো মার্শাল্লাহ এগুলো সম্পর্কে ভালো আইডিয়া আছে। ইনশাআল্লাহ আইডিয়া আছে। আচ্ছা, তো এই যে এতদিন আছেন, এতদিনের অভিজ্ঞতায় কি বলবেন যে গরুগুলোর যে রোগ বালাই হয়, বিভিন্ন ধরনের রোগ হয়, কি কি রোগ হয় বা সেগুলোর প্রতিকার কি? ম্যাক্সিমামই বর্তমানে লাম্পি রোগটাই বেশি। লাম্পি হ্যাঁ, স্কিন ডিজিজ যেটা। হ্যাঁ। আচ্ছা ওইটাই বেশি তো এই বছর আমার আমার খামার এই বছর হয় নাই। আচ্ছা, আমার যতগুলি গরু আছে 14-15টা গরু আছে, আমার গরু এরকম হয় নাই এখন পর্যন্ত। মার্শাল্লাহ মার্শাল্লাহ। অন্যান্যদের হয়েছে। আচ্ছা এই বছর ভালো আছে, তা আমি মোটামুটি এদেরকে এই, ওষুধ খাওয়াই রাখছি যাতে না হয়। আচ্ছা, আর খুরা রোগটা হয় না? খুরা রোগ এই বছর হয় নাই। হয় নাই, আমি হয়নি। গরু যতগুলি গরু ঢুকাইছি 14টা গরুর থেকে মধ্যে 2টা গরু হয়েছিল, আচ্ছা, ঠিক হয়ে গেছে, এখন এখন ভালো আছে। মার্শাল্লাহ। তা আমরা দেখতেছি যে যে কাঁচা ঘাস খাচ্ছে, ভুট্টা ঘাস নাকি, না ফার্ম ঘাস? ফার্ম ঘাস। ফার্ম ঘাস। হ্যাঁ, এগুলো কি ক্ষেত করা? হ্যাঁ, জমি করা আছে। জমি করা আছে? হ্যাঁ, কতটুক জমিতে? সোয়া 2 বিঘার মতো। সোয়া 2 বিঘা? 70 হয় শতাংশ 14? আচ্ছা, হয় না 65 কিনতে শতাংশ। হয় আরো? কি মাঝখানে কিনতে হয়েছিল, খরা না অনেক, মাঝখানে কিছু কিনতে হয়েছিল, এখন আর কিনতে হবে না। আর কি খাওয়ান গরুগুলোকে? ভুসি, খুদ, বুট ভুসি, গম ভুসি, কুড়া ইত্যাদি সব। কিন্তু এই যে ভুসি, খোদ, এগুলো দানাদার খাবারের দাম তো অনেক বেশি এখন। অনেক বেশি, এক টাইম খাওয়াই, এক টাইম মানে ঘাস ভরপুর খাওয়াই যাতে পুষায় যায়। পোষায় যায়। হ্যাঁ, কিন্তু গুঁড়া ভুসির তো গরুর গ্রোথটা বেশি হয়। লুট বেশি হয়, আমরা এক টাইম খাওয়াই, দাম বেশি তো এই কারণে এক টাইম খাওয়াই। এক টাইম খাওয়ান। হ্যাঁ, কিন্তু শুধু দুপুরে। এই যে দাম বেশি, এই দাম চড়ার মধ্যে গরু লালন পালন করে কি লাভ হয় আগের মতো? হ্যাঁ, লাভ হবে ইনশাল্লাহ। লাভ হয়? হ্যাঁ, এই এত টাকা মানে দামে খাবার খাওয়ার পরে লাভ হয়? লাভ হয় মানে বুঝলে ব্যবসা, পালতে বুঝলে লাভ হয়, পালতে না বুঝলে লাভ হয় না। পালতে বুঝলে লাভ হয়, সেটা হ্যাঁ, কি গোপন কথাটা একটু বলা সম্ভব? মেনলি হইলো আপনার এগুলি প্রপার যে কৃমিরি আছে এগুলি ট্রিটমেন্ট করে যাই খাওয়াবেন গরু অল্প দিনে ভালো হয়ে যাবে। আচ্ছা মেন হইলো আপনার গরু কৃমি, আচ্ছা কৃমি প্রথমে মারতে পারলে এরপরে গরু খাবার দিলে গরু ঠিক মতো খাইলে অল্প দিনে ভালো হয়ে যাবে, আচ্ছা 3 আচ্ছা থেকে 4 মাসে। আচ্ছা। তার মানে গরু সুস্থ থাকলে বা ঠিক মতো খাবার দাবার খাইলে বা সঠিকভাবে লালন পালন করতে পারলে লাভ আছে, লাভ আছে, লস নাই। লস হবে না। আচ্ছা, তা আমরা বেশ কয়েকটি গরু দেখতেছি, এই যে সব দেশি গরু। এরা যারা একা কুরবানি দেয় তাদের জন্যই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে অনেক সময় দেখা গেছে যে হাটে ছোট গরুগুলো খুব কম পাওয়া যায়, তাই না? জি, কারণ ছোট গরুগুলো গ্রামের খামারিদের কাছেই বেশিরভাগ পাওয়া যায়। তা আপনারা কিন্তু নিঃসন্দেহে এখানে এসে সংগ্রহ করতে পারবেন। আমরা যে এই গরুটা দেখতেছি শেষে, এটা কি দাঁত হয়েছে আঙ্কেল? ওই সাইডেরটা হ্যাঁ হ্যাঁ, আর 2 দাঁত। 2 দাঁত, হ্যাঁ, মার্শাল্লাহ। এটা কতটুকু ওজন হতে পারে? এখন 80 কেজির মতো হবে গোস। 80 কেজির মতো? হ্যাঁ, কেমন দাম আশা করতেছেন? দাম তো বাজার রেট হিসাবে এখন করে এটা আছে 65-র মতো। 65? কুরবানি তো হয়তো একটু বেশি যাবে।
আচ্ছা আচ্ছা, সময় আছে, 1 মাসের মধ্যে খাওয়াইলে আর একটু বাড়বে। খাওয়াইলে আর একটু বাড়বে। হ্যাঁ। মানে এই কুরবানির সময় 65-র মধ্যে একটু বেশি যাবে, একটু 70, বেশি যেতে পারে, 75 মতো 65-র যাবে। নিচে আসবে না। না, আচ্ছা আচ্ছা, তো দর্শক শুনলেন যে কুরবানির সময় এটা 65+ হতে পারে, 65-র নিচে হবে না। আর পাশের এটা কালোটা, এটা কয় দাঁত? কালোটা দাঁতে না এখন পর্যন্ত, এখনো দাঁতে নাই, কিন্তু কুরবানি উপযুক্ত তো, কুরবানির উপযুক্ত। মানে সিং হলে উপযুক্ত হয়ে যায় ওই 2 বছর বয়স হলে 2 উপযুক্ত বছর হয়ে। বয়স হলে। হ্যাঁ। আচ্ছা, এটা কতটুকু ওজন হবে? এইটা আপনার 70 কেজির মতো হবে। 70 কেজি। হ্যাঁ। তাহলে এটা কেমন দাম আসতে পারে? এইটা এই যে 60,000 মতো আসবে 60,000 বর্তমান বাজার হিসাবে। বর্তমান বাজার হিসাবে। আচ্ছা, একটু সুযোগ আছে কিনা দরদাম হয়? কেউ যদি দরদাম আসে, এখন তো কষাই রেটে মাল বিক্রি হইতাছে। আচ্ছা, ওই কুরবানির সময় তো আর কষাই রেট না, ওই কষাই সময় rate একটা না। এক্সট্রা একটা সুবিধা থাকে। সুবিধা থাকে। হ্যাঁ। আচ্ছা, আর এটা যে একটু একটু বড় সাইজ, তাই না? এটা এইটা ওই 2 মনের মতো হবে। এটা 2 মনের মতো, হ্যাঁ। কিন্তু পেটটা একটু বাড়তি দেখা যাচ্ছে। এই একটু আগে খাওয়াইছি। ও আচ্ছা, সেজন্য। তাহলে এটাও তো কত, ওই 60 এইটা ওই 65? 65, 60, 60 65। 65। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো দেশি, এটাও তো তাই না? এটা কয় দাঁত? এইটা 4 দাঁত, এই যে ওইটা এটা, হ্যাঁ, ওইটা দাঁতে নাই। এখনো দাঁতে নাই। না, তাহলে এটার ওজন কতটুকু হবে? ওইটা 70 কেজি হবে, এইটা 2 মনের মতো হবে। 70 কেজি হবে। তাহলে এটাও তো 55 60 নাকি? এরকমই। এরকমই। আচ্ছা, এইটা একটু অন্য জাত দেখতেছি, অস্ট্রেলিয়ান জাত, না, তাই না? দেশির দেশি? মধ্যে এটা। কিন্তু কালারে কিন্তু বলে যে অস্ট্রেলিয়ান কালারে জাত। বোঝা যায় অস্ট্রেলিয়া, কিন্তু গরু দেশি। আচ্ছা, এটা বয়স দেশি। অনেক, 4 দাঁত। 4 দাঁত হয়েছে? হ্যাঁ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ তো ভুট্টির মধ্যে পড়েছে। খাটো গরু খুব আর কি, ভালো খাটো। খাটো গরু। তো এটার ওজন কতটুকু হবে? এটা ওই যে আপনার 70 থেকে 75 কেজি মতো হবে। 70 থেকে 75। এইটা কেমন দাম আশা করতেছেন? এই 70, 65 এরকমই 70 বর্তমান বাজার 65। মূল্যে। আচ্ছা, আর আমরা এই পাশে আরেকটি গরু দেখতেছি। আরো তো 14টা গরু বললেন, আরগুলো কই? আর গুলি এগুলো অন্য বাড়িতে, আমার বাড়িতে তো একা এত সামলান যায় না। আচ্ছা, ওই দুইটা দুইটা করে এক এক বাড়িতে দিছি ওই যে পালার জন্য। এই যে পালার জন্য যে হ্যাঁ। লালন পালন করলে লালন যা পালন বিক্রি করবে। হবে 50% নাকি? না, 3 ভাগের 2 ভাগ যে পালবে, 1 ভাগ খরচ, 1 ভাগ তার, 1 ভাগ আমার। আচ্ছা আচ্ছা, মানে খরচটার জন্য আলাদা সে নিয়ে নেবে, ওই 2 ভাগ নেবে সে। 3 ভাগের 2 ভাগ সে নেবে। হুম। আচ্ছা, তো এই যে এইটা দাঁত হয়েছে? এটা দাঁত হয় নাই। এটাও হয় না, এটা কতটুকু ওজন হবে? এইটা মনে করেন 85 কেজির মতো হবে। 85 কেজি। তাহলে এটা কেমন দাম আসতে পারে? এটা 75 মতো। 75। আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল দেখলাম আমরা গরুগুলো সম্পর্কে জানলাম। তা এখন ঘটনা হলো, কেউ যদি এই প্রতিবেদনের মাধ্যমে আগে থেকে আপনার এই গরুগুলো নিয়ে রাখতে চায়, এখনো প্রায় 38 37 38 দিন বাকি আছে। হ্যাঁ। কেউ যদি এখনই নিয়ে রাখতে চায়, নিয়ে রাখার সুযোগ আছে কিনা? না, এখন আমি দেব না। দেবেন না? ঈদের 1 সপ্তাহ আগে থেকে বিক্রি করব। 1 সপ্তাহ আগে থেকে? জি। এখন বিক্রি করবেন না? না, না, কেউ আছে, অনেকে আছে বুকিং দিয়ে কিনে রাখতে চায়। না, না, হ্যাঁ, না দিব যদি না। আপনি কাঙ্ক্ষিত মূল্য পান ওই সময়ে, মানে তাও- আমি আরো গরু আনবো, আচ্ছা, 20 থেকে 25টার মতো সংগ্রহ করে হ্যাঁ হ্যাঁ, ঈদের 1 সপ্তাহ আগে থেকে বিক্রি করব। আচ্ছা, বাড়ি থেকে করার ইচ্ছা না পাশে হযরতপুর হাটে যাবেন? হযরতপুর তো আমার বাড়ির পাশে হাট, ঢাকা নেওয়ার ইচ্ছা নেই, এলাকায় বেচার জন্য চিন্তা ভাবনা করছি। এলাকায় বেচার জন্য। হ্যাঁ, আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায়, ফোন নাম্বারটা কি দেওয়া যাবে কিনা? দেওয়া দেখা যাবে, যাচ্ছে যে অসুবিধা নেই। ঢাকা শহরের অনেক ছোট ছোট ফ্যামিলি আছে, একা কুরবানি দেবে। হ্যাঁ, দেওয়া যাবে। তারা কিন্তু দেখা গেছে যে এই ছোট গরুগুলোর সন্ধান পাবে না সহজে, বা হাটেও পায় না। তো আপনার গ্রামে আসতে হলে কিভাবে আসবে, এবং ফোন নাম্বারটা যদি একটু দিতেন। আমার এখানে ঢাকা থেকে হেমায়েতপুর দিয়ে আসতে হবে, হযরতপুর। আচ্ছা, তারপরে আপনার হযরতপুর আসলে আমার নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবে। ফোন নাম্বারটাই বেটার। যে অনেক সময় গ্রামে, আচ্ছা, গ্রামে তো হযরতপুর হাট থেকে হ্যাঁ। পাশের গ্রামটাই, জি, জি। গ্রামের নামটা? এটা চরাটিপাড়া। চরাটিপাড়া। জি। ফোন নাম্বারটা একটু বলবেন প্লিজ। 01818052860। আরেকবার বলবেন। 01818052860। তো ঠিক আছে আঙ্কেল, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভালো থাকবেন। আসসালামু ইনশাআল্লাহ। আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।